মানুষের জীবনের সবচেয়ে বড় সত্য হলো প্রত্যেক মানুষে কোনো না কোনো কষ্টে বয়ে বেড়ায়। কেউ সে কষ্টের চোখের জল দিয়ে প্রকাশ করে, আর কেউ হাসি মুখের আড়ালে লুকিয়ে রাখে। আপনি রাস্তায় যে মানুষটাকে হাসতে হাসতে দেখছেন, হতে পারে সে রাতের অন্ধকারে বালিশ ভিজিয়ে কাটছে। যে মানুষটাকে সবাই সাহস দেয়, হতে পারে তার নিজের ভিতরটা ভেঙে চুরমার হয়ে গেছে। কারণ পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজগুলো একটি হলো নিজের কষ্ট লুকিয়ে রেখে অন্যের সামনে স্বাভাবিক থাকার অভিনয় করা। কিছু মানুষ আছে যারা সবার জন্য ভাবে, সবার পাশে দাঁড়ায়, সবার দুঃখে কাঁদে, কিন্তু যখন তাদের নিজের জীবনে বড় ঝড় আসে তখন পাশে কাউকে খুঁজে পায় না। তারা বুঝতে পারে পৃথিবীতে অনেক সম্পর্ক আছে, কিন্তু সব সম্পর্ক আশ্রয় দেয় না। সবচেয়ে গভীর কষ্ট তখনই লাগে যখন নিজের মানুষগুলোই বদলে যায়। যাদের জন্য মানুষ সবকিছু ত্যাগ করে, একদিন তারাই ভুল বুঝে দূরে সরিয়ে দেয়। তখন বুকের ভিতরে একটা নীরব কান্না জন্ম নেয়। সে কান্না শব্দ নেই, কোনো সাক্ষী নেই। সময় মানুষকে অনেক কিছু শেখায়, যে সব কথা সবাইকে বলতে নেই। সব কষ্ট চোখের জল হয়ে বের হয় না। কিছু কষ্ট বুকের গভীরে পাথর মতো জমে থাকে। বাইরে থেকে মানুষটাকে স্বাভাবিক দেখায়, কিন্তু ভিতরে ভিতরে সে প্রতিদিন একটু একটু করে ভেঙে যায়। একজন ক্ষুধার্ত মানুষের কষ্ট হয়তো খাবার ফেলে শেষ হয়ে যায়, একজন গরিব মানুষের কষ্ট হয়তো টাকা ফেলে কিছুটা কমে যায়, কিন্তু একজন ভাঙা হৃদয়ের মানুষের কষ্ট এত সহজে শেষ হয় না। কারণ সে কষ্ট শরীরে নয়, থাকে আত্মার গভীরে। কিছু মানুষ জীবনে এত বেশি আঘাত পায়, সে এক সময় আর অভিযোগও করে না। তারা চুপ হয়ে যায়, কারণ তারা বুঝে যায় সবাই তাদের কথা শুনবে, কিন্তু সবাই তাদের অনুভূতি বুঝবে না। তবু মানুষ বেঁচে থাকে, প্রতিদিন নতুন করে উঠে দাঁড়ায়, ভাঙা স্বপ্ন নিয়ে, অপূর্ণ আশা নিয়ে, বুক ভরা কষ্ট নিয়ে সামনে এগিয়ে যায়। এটাই মানুষের সবচেয়ে বড় শক্তি। তাই কাউকে দেখে কখনো বিচার করবেন না, কারণ আপনি তার হাসিটা দেখছেন কিন্তু তার যুদ্ধটা দেখছেন না। আপনি তার মুখটা দেখছেন কিন্তু তার বুকের ভিতরের ক্ষতগুলো দেখছেন না। মনে রাখবেন, পৃথিবীতে অনেক মানুষ নীরবে যুদ্ধ করছে। তাই মানুষের সাথে নম্র আচরণ করুন, ভালো ব্যবহার করুন, কারণ কে কতটা কষ্ট নিয়ে বেঁচে আছে সেটা একমাত্র আল্লাহই ভালো জানে। সবচেয়ে শক্তিশালী মানুষ সে নয় যে কখনো কাঁদে না, বরং সে প্রতিদিন ভেঙে ফরো আবার উঠে দাঁড়ায়।